আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে আমরা 20 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন দেখাবো। ডিএফ বিল্ডার্স 20 হর্স পাওয়ার 2200 আরপিএম এর এই ইঞ্জিনটা হচ্ছে রেডিয়েটর এসি। এই ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে। এই ইঞ্জিনটা দেখছেন আপনারা কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই ইঞ্জিনটা আপনারা মিক্সার মেশিন, মাড়াই কল, ট্রলার, জেনারেটর, পাওয়ার টিলার এছাড়াও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের এই ইঞ্জিনটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই ইঞ্জিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লাহর দান কৃষি মেশিনারিজ। এছাড়াও যদি আপনারা দূর থেকে আমাদের এই রিভিউটা দেখে থাকেন তাহলে ভিডিও কলের মাধ্যমে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমাদের এই ইঞ্জিনটা দেখাবো। দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন আমাদের এই ইঞ্জিনটা। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের মেশিন বা ইঞ্জিনের রিভিউ দেওয়ার জন্য। তো আপনারা আর কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম এই ইঞ্জিনটা আপনাদেরকে স্টার্ট দিয়ে সহ দেখানোর। আপনারা দেখলেন। নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা উপজেলাতে আমাদের ইঞ্জিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।